হ্যালো এভরিওয়ান, হল্লা পার্টি গ্যাগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন হল্লা পার্টি গ্যাং চ্যানেলটি আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখতে। আজকেও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চ্যালেঞ্জটা হবে জেলি চ্যালেঞ্জ। আমাদের এখানে আছে 100টা জেলি। এখানে দেখতে পাচ্ছ, কোথায় গেল, এই যে 100টা জেলি। আমরা এখানে দুটো বোল নিয়ে নিয়েছি। খেয়ে খামগুলো আমাদেরকে মানে খোলাগুলো এখানে রাখতে হবে। তো যার যতটা কাউন্ট হবে সে আজকে উইনার। আর এখানে আমাদের 5 মিনিটের টাইমারও আছে। টাইমার সেট অন করব আর আমাদের শুরু হবে। ওকে, তো চলো 3, 2, 1 স্টার্ট। খুব ডিফিকাল্ট। হয়ে গেল একটা। এরকম না। আরে ভাই, একটু পানি করার মধ্যে থাকলে হবে না, বললাম পুরোটা ফিনিশ করতে হবে। আরে বাবা, এটা খুব ডিফিকাল্ট লাগছে। এটা ক্যান্সেল। আর তুমি জিতবে, চিন্তা করো না। আমার দিন ঠিক আছে। হাত ভাত কাঁপছে। তোর দেখছিস না একটা ফটো খাই দিলে। ও দেখি দেখি ফুটো করছে নাকি বাবা? তুমি জিতে গেছো। বেরাচ্ছে নাকি যেটা? এই তো আইডিয়া চলে এসছে আমার মাথায়। আমার আইডিয়াটা চলে এসছে। তোমার ডাক জন্য নাকি? তাহলে কোথা থেকে ফুটলো? সবগুলো রেখে দিচ্ছে। এই না বাদ। পানিশমেন্টটাও আছে এটা পরে, দাঁড়াও না। যারা বলে আমি কবে জিতবো, আজকের ভিডিওটা তাদের জন্য। বেকার খেলা। আমার নাম শোন না। যতই চেষ্টা করে হচ্ছে না, আমি অলরেডি জিতে গেছি। আমি আস্তে আস্তে খেতে পারি। বাবা দেখো, যদি এরকম এখনো রয়েছে। আমি খেলবো না। বেকার খাওয়া, খাবো না আজকে। ছেড়ে যাচ্ছে না কিছু না। তুমি জিতে গেছো, টাইম স্টপ করলাম। সকলটা এখানে টাইমারটা স্টপ করে দিয়েছে 1 মিনিট 5 সেকেন্ডে। কারণ অলরেডি আমার আর ওর মধ্যে হিউজ ডিফারেন্স। ওই 1 মিনিটও ও যেতে পারতো না, এতটা হচ্ছিল না আমার দ্বারায়। অন্য কিছু খাওয়ার ওরা ঠিক ছিল, কিন্তু এই জেলি প্লাস্টিক ছাড়া খুবই কষ্ট। তো ওই জন্য টাইমারটা অফ করা। আর খেলাটা এগোলাম না। টাইমারটা অফ করা হয়ে গেছে, বলেছে পানিশমেন্ট থাকবে না কোনো। ঠিক আছে না, এরকম কোনো ব্যাপার না। পানিশমেন্টের জায়গায় পানিশমেন্ট থাকবে। তো এখানে 1টা 2টো, এটা তাও একটু আছে, দেখো তাও ধরে নিলাম। ঠিক আছে, 3টে 4টে 5টা। খুশি 5টা। একটা দুটো কি 3টে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা। 11টা।
তো আজকের পানিশমেন্ট হচ্ছে এটা, আবার জেলি খাওয়া। তখন জিততে পারিনি, এখন ছাড়িয়ে দিয়েছি, ব্যাস এখন খেতে হবে। কিন্তু তার মধ্যে টুইস্ট আছে, এই যে জেলি 5টা জেলি আছে, এই 5টা জেলি মুখের ভিতর রাখতে হবে, রেখে তোমাকে 5 বার বলতে হবে পাখি পাকা পেঁপে খায়। কি বলতে হবে? পাখি পাকা পেঁপে খায়। তোমার তো এমনি আটকে যাচ্ছে, তার মধ্যে আটকে গেল কি? আমি তো আর হারিনি, হেরেছো তুমি। কি পাখি পাকা পেঁপে খায়? হ্যাঁ, এটা মুখে এই 5টাই, কিন্তু গিলে নিলে হবে না, এই 5টা গিলে নিলে হবে না, মুখের মধ্যে রেখে দিতে হবে। আর জল যেগুলো আছে সেগুলো বের করে দেবো। এই 5টা আমি জানি না, তো তুমি 5টা তোমার মুখের মধ্যে রাখতে হবে, চিবালে হবে না, গিলে নিলেও হবে না, তোমাকে 5টাই মুখের মধ্যে রেখে 5 বার বলতে হবে পাখি পাকা পেঁপে খায়। না যে 5টা রাখবো আমি, ছোট মুখ রাখতে হবে। জানি না তুমি কি করে রাখবে, তোমার ব্যাপার, তুমি করো। ঠিক আছে, 5টা তাই তো? হ্যাঁ, 5 বার বলবে, গিলে নেবে না। হ্যাঁ আগে গিলে নেবে না কিন্তু বলে দিলাম। পাক্কা হবে না মুখে, মুখে কি থাকে, গোবর কি থাকে, মুখে খাক না, গলা আসতে যাবে, মুখে খাক। আর 4টা চারটে দিতে পারি। ওকে, তো বলো পাখি পাকা পেঁপে খায় 5 বার। 5 বার? আচ্ছা, একটা খাওয়ালে তাহলে 4 বার বল, 4 বার। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। আর বেড়ে যাচ্ছে, তুমি গেছো পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আজকের পানিশমেন্ট তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো ভুলোই না, অবশ্যই আমার জন্য। এত খেটেছে। হ্যাঁ, টাটা। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, বাই। এই শোনো, ছাড়াও ছাড়াও ছাড়াও, ছাদা বলে তো আমি দিয়ে দিতাম। আরে না না, আমি চাপো না, পিছনটা চাপো। দুটো হয়েছে, তোমার বুদ্ধি নিতে তো তুমি জিতে যেতে। অপমান। ঠিক আছে, ভালো হয়েছে ভিডিওটা। আরে ঠিক আছে।